ভেবেছিলাম অভিমানের পারদ ছুঁয়ে তুমি কাছে আসবে, অবহেলা অনাদরে ফেলে না রেখে আমাকে একটু গুরুত্ব দিবে, কালক্ষেপণ না করে তুমিও বলবে ভালোবাসি। ভেবেছিলাম এবার অন্তত আমার শূন্যতা তোমাকে ভীষণ রকম পোড়াবে, তুমি বুঝবে আমি না থাকার মর্ম। সকালের শুরুতে মন খারাপ নিয়ে পুরোটা দিন বিষণ্ণ কেটে যাওয়ার অর্থ ভেবেছিলাম তুমি বুঝবে এবার। আমার শূন্যতায়, নিঃসঙ্গতায়, একাকিত্বে দুমড়ে মুচড়ে যাবে, বুঝবে ঠিক আমার কেমন লাগে। দিনের পর দিন অবহেলায় পড়ে থাকা সময়, সঙ্গ না দেওয়া, নিজেকে নিজের কাছে অসহায় লাগার অনুভূতি ভেবেছিলাম এবার ঢের বুঝবে তুমি। কিন্তু কি আশ্চর্য দেখো, আমার অভিমানে তোমার যেন কিচ্ছু যায় আসে না। আমার শূন্যতায় তোমাকে পোড়াবে তো দূরের কথা, সামান্য বিচলিতই করতে পারেনি। তুমি একা নও, তোমার সঙ্গ দেওয়ার মানুষের অভাব নেই। ভেবেছিলাম এবারই সব ঠিক হয়ে যাবে, তুমি বুঝবে। আমাকে হারানোর ভয়ে তুমি পৃথিবীর সমস্ত ধ্যান ধারণা বাদ দিয়ে শুধু আমাকে নিয়েই থাকবে, আমাকে গুরুত্ব দিবে। অথচ দেখো, পুরো পৃথিবী তোমারই রইল, এখন আমি শুধু পর, অন্য মানুষ। এই যে দিনের পর দিন কথা হয় না, দেখা হয় না, ভালোবাসা হয় না, তোমার কি আফসোস হয় না? এই যে অনিয়মে জর্জরিত হয়ে অনুভূতি নষ্ট হয়, তোমার কি একটু অনুশোচনা হয় না? ভেবেছিলাম এবারই হয়তো তুমি বুঝবে, অভিমানের পারদ ছুঁয়ে আমাকে বলবে প্লিজ, আমি আর পারছি না, একা থাকতে আমার কষ্ট হয়, তোমাকে আমার ভীষণ দরকার। অভিমান মানে ছেড়ে যাওয়া না, অভিমান মানে শত কষ্ট অবহেলা হৃদয়ে লুকিয়ে রাখা এবং অন্য কারো জন্য অভিমান নিয়ে অপেক্ষা করা। হয়তো বুঝবে, হন্য হয়ে খুঁজবে, এই আশায় নিজেকে তিলে তিলে ক্ষয় করা।